পাহাড়ি ঢলের প্রভাব কাটতে শুরু করায় খাগড়াছড়িতে ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। মাইনী ও চেঙ্গি নদীর পানি কমে যাওয়ায় দীঘি নালার ছোট মেরুং বাজার সহ বিভিন্ন নিম্নাঞ্চল থেকে পানি নামছে। ক্ষতিগ্রস্ত মানুষ দোকানপাট ও বসতঘরে ফিরতে শুরু করেছেন। স্বাভাবিক হচ্ছে সড়ক যোগাযোগ। তবে ছোট মেরুং ইউনিয়নের কয়েকটি গ্রামের অর্ধশতাধিক মানুষ এখনও পানিবন্দী অবস্থায় রয়েছেন। অন্যদিকে গাইবান্ধায় করতোয়া নদীর পানি বাড়তে থাকায় নতুন করে দেখা দিয়েছে নদী ভাঙন। পানি উন্নয়ন বোর্ড জানায়, নদীর পানি এখনও বিপদসীমার 135 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় ভাঙন অব্যাহত রয়েছে। পাশাপাশি সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটার চরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ায় স্থানীয়দের দুর্ভোগ বেড়েছে। দর্শক, বন্যা পরিস্থিতির আরও খবরাখবর জানতে সরাসরি যুক্ত হচ্ছেন খাগড়াছড়ি প্রতিনিধি চিংমে প্রু মার্মা। চিং, আপনার এলাকায় বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানান। বৃষ্টির বা কি অবস্থা রয়েছে? হ্যাঁ পলি, আপনাকে ধন্যবাদ। খাগড়াছড়ির বন্যা পরিস্থিতি হচ্ছে 5-6 দিন অবিরাম বৃষ্টির পরে বৃষ্টিতে খাগড়াছড়ির নিম্নাঞ্চল, খাগড়াছড়ির চেঙ্গি মাইনী নদীর যে তলদেশ গ্রামগুলো রয়েছিল, গ্রামগুলো পানিতে ডুবেছিল। প্রায় এক সপ্তাহ পর গত 10 তারিখ থেকে বৃষ্টি কিছুটা কমার ফলে গ্রামগুলো থেকে, সে নিম্নাঞ্চলের গ্রামগুলো থেকে পানি সরতে শুরু করেছে এবং যে রাস্তাগুলো পানিতে ডুবে গিয়েছিল সে রাস্তাগুলো থেকেও পানি সরতে শুরু করেছে। তো সেই কারণে সেই যে নিমজ্জিত এবং পানিতে প্লাবিত গ্রামগুলোর মানুষগুলো কিছুদিন আশ্রয় কেন্দ্রে ছিল এবং তারা এখন স্বাভাবিকভাবে তাদের ঘর বাড়িতে ফিরতে শুরু করেছে এবং যেই রাস্তাগুলো পানিতে ডুবেছিল সেই রাস্তাগুলোও এখন পানি সরতে শুরু করায় যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। আপনি জানেন যে প্রশাসন, খাগড়াছড়ি জেলা প্রশাসন সেই দুর্গত পরিবার এবং মানুষদের কথা চিন্তা করে 135টি আশ্রয় কেন্দ্র খুলেছিল। সে আশ্রয় কেন্দ্রে সে দুর্গত মানুষেরা আশ্রয় দিয়েছিল। এখন তারা আস্তে আস্তে ফিরতে শুরু করেছে। তাই বলে বৃষ্টি কিন্তু একেবারে থেমে যায়নি। বৃষ্টি এখনো অবিরাম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি যেটাকে বলে সেটা হচ্ছে না, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো আমরা যে দুর্গত মানুষদের কাছে গিয়েছি, তারা এই একটা স্থায়ী সমাধান চান। তারা বলছেন যে প্রতি বছরে বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা চাচ্ছে একটা স্থায়ী সমাধান। তো বলি, এই ছিল আমার কাছে খাগড়াছড়ি থেকে বন্যা পরিস্থিতি। চিং, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।